আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে দেখাবো চিকেন পিৎজা তৈরি করে। রমজান মাসে ইফতারের পাশাপাশি যদি এই চিকেন পিৎজাটা রাখেন, আশা করছি আপনাদের বাসায় যারা ছোট ছোট বাচ্চা রোজা রেখেছে তারা কিন্তু অনেক উৎসাহিত হবে এবং আনন্দ নিয়ে ইফতারটা করতে পারবে। তো এই ডোটা তৈরি করে নেব। প্রথমেই পিৎজা ডো তৈরি করতে আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। অনেকেই অনেকভাবে পিৎজা ডোটা তৈরি করে, ডিম, দুধ অনেক কিছু দেন। তো আমি ঘরোয়া উপকরণে অনেক সফট একটা পিৎজা ডো তৈরি করব এবং পিৎজাটাও তৈরি করে দেখাবো। 1 চিমটি পরিমাণ বেকিং সোডা এবং 1/4 চামচ লবণ দিয়েছি, 1 টেবিল চামচ ইস্ট, 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি এবং সমস্ত উপকরণগুলো শুকনোই একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে রেগুলার সয়াবিন তেল 3 টেবিল চামচের মতো হবে এবং কুসুম গরম পানি। গরম পানি দেওয়ার ফলে রুটিটা অনেক সফট হবে, নরম তুলতুলে হবে। তো অনেকে কিন্তু এই রুটিটা অনেকের কাছে অনেক শক্ত হয়, অনেক ডিম দুধ ব্যবহার করতে হয়। তো আমি বলবো কি কিছুর প্রয়োজন নেই, সেম রেসিপিটা আমার ফলো করে বানাবেন। আশা করছি আপনাদের পিৎজার রুটিটাও অনেক সফট হবে। তো আমি এটাকে হাত দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা ঠিক এরকম হবে, নরম। এখন এটাকে আমি ঢেকে রাখবো 10 মিনিট, ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এখানে সাইডে রেখে দিচ্ছি। এখন চিকেনটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, একটু লম্বা লম্বা করে নিয়েছি যাতে দেখতে সুন্দর হয়। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1/4 চামচ ব্ল্যাক পেপার, হলুদ গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে ভালো করে মিক্স করে এখন আমি যে মশলাটা ব্যবহার করব এটা হচ্ছে বারবিকিউ মশলা। আমি এটা 1/2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব, এতে করে ফ্লেভার এবং টেস্ট দুটোই ভালো আসবে। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দিতে পারেন, না থাকলেও কোনো সমস্যা হবে না। আর এটাকে ফ্রাই করার জন্য যাতে একটার সাথে আরেকটা লেগে না যায় সেজন্য আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন কিংবা ময়দা 2 টেবিল চামচ ব্যবহার করতে পারবেন। এখন এটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। আমি চিকেনটাকে রান্না করে নেব যাতে ভালো মতো সেদ্ধ হয় এবং একটু উপরটা ক্রিস্পি হয়, সেজন্য চালের গুঁড়োটা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আমি এটা 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। এখন এটাকে তুলে নিচ্ছি। এখন চলে যাব পিৎজা বানাতে। আমি কিন্তু আরও একটু ডো তৈরি করে নিয়েছি, যেহেতু আমি এখানে 2টা পিৎজা তৈরি করব, তাই পরিমাণটা কমে যাওয়ার কারণে পরে আর একটু ডো তৈরি করে নিয়েছি। এখন সরাসরি চলে যাচ্ছি ওভেন ট্রেতে। ওভেন ট্রেতে একটু ব্রাশের তেল দিয়ে নিয়েছি। নিয়ে আমি যেটা করব, আমি হাত দিয়ে রুটির শেপটা তৈরি করছি। আপনাদের কাছে অসুবিধা হলে আপনারা এটা রুটির আকারে তৈরি করেও পিৎজাটা বানাতে পারেন। তো
তবে এতটাই নরম হয় যে হাত দিয়েই কিন্তু রুটিটা তৈরি করা যায়। তো যেহেতু একটু মোটা করে করতে হয় তাই আমি এটা হাত দিয়ে করে নিয়েছি এবং ছাদগুলো কিন্তু রুটির সাইডে কিন্তু একটু মোটা করতে হবে। কাঁটা চামচের সাহায্যে এটাকে ছিদ্র করে দিচ্ছি যাতে এটা ফুলে না যায় এবং ভিতরে সসগুলো ঢুকতে পারে। এখন দিয়ে দেব টমেটো কেচাপ। আপনারা চাইলে পিৎজা সস তৈরি করেও দিতে পারেন, তবে শর্টকাট তৈরি করতে এরকম টমেটো সসটা দেওয়াই ভালো, এতে করে টেস্টটাও কিন্তু ভালো আসে। তো ব্রাশ দিয়ে আমি সম্পূর্ণ রুটিটাতে মেখে নেব। এরপর দিয়ে দিচ্ছি চিজ, আর এই চিজটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি তাই একটু সাদা সাদা। তো আপনারা কিনে চিজটা ব্যবহার করতে পারবেন, চাইলে আবার বাসাও তৈরি করতে পারবেন। চিজ তৈরি করা কিন্তু খুবই সহজ। তাই একটু বেশি করে চিজ ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পিৎজা খেতে অনেক ভালো লাগে। আমি যেহেতু চিকেন পিৎজা তৈরি করছি তাই একটু চিকেনটা বেশি করে দিয়ে দিচ্ছি। এর সাথে চাইলে আপনারা অনেক ধরনের ভেজিটেবল অ্যাড করতে পারেন, হাতের কাছে যা থাকবে, বরবটি, শিম, ক্যাপসিকাম, গাজর, অনেক কিছু দিতে পারেন। সবজিটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আমি শুধু টমেটো এবং পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমার বাচ্চা সবজি খেতে পছন্দ করে না। তো সুন্দর মতো একটু সাজিয়ে নিচ্ছি, এর উপর আরও একটু চিজ ছড়িয়ে দিচ্ছি। এরকম ঝটপট ঘরে পিৎজা তৈরি করে কিন্তু আপনারা রেগুলার খেতে পারেন, তাহলে কিন্তু কেনা পিৎজার কথা ভুলেই যাবেন। এটা অসম্ভব টেস্টি হয় হাতে বানানো পিৎজাটা। যারা একবার খেয়েছে তারা নিশ্চয়ই বারবার এভাবে ঘরেই তৈরি করে খেতে চাইবে। তো এর উপর একটু আমি চিলি ফ্লেক্স দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে। আর অবশ্যই পিৎজাটা খাওয়ার সময় মেয়োনিজ ব্যবহার করবেন, এতে করে আরও টেস্ট বেশি হবে। তো আমি ওভেনে বেক করে নিচ্ছি। বেক করার পরে এর কালারটা অনেক সুন্দর এসেছে, অনেক লাইটের কারণে কিন্তু কালারটা খুব একটা ফোকাস হচ্ছে না, তবে অসম্ভব সুন্দর কালার এসেছিল। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ সবাইকে।